এখানে জলপ্রপাত বয়ে যায় উল্টো দিকে। কি অদ্ভুত তাই না? তীব্র হাওয়ার গতিবেগ, কাছে গেলে রীতিমতো ভয় লাগবে আপনার। প্রকৃতি এখানে জাদুকর। কিন্তু কিভাবে জল এখানে উল্টো দিকে বয়ে যায় সে এক রহস্যই বটে, যার উত্তর এখনো পাওয়া যায়নি। রেইনকোট সঙ্গে রাখতেই হবে, না হলে ভিজে যাবেন। কিন্তু যেতে গেলে আপনাকে পার করতে হবে এই পথ। সে এক অ্যাডভেঞ্চার। ভারতে এরকম অনেক জলপ্রপাত রয়েছে, কিন্তু নানেঘাট যেন সবার চেয়ে আলাদা। কেন বলছি দেখুন আজকের এই ভিডিও। মহারাষ্ট্রের পুনে থেকে প্রায় 129 কিলোমিটার আর মুম্বাই থেকে প্রায় 165 কিলোমিটার দূরে নানেঘাট। বর্ষাকালে পশ্চিমঘাট পর্বতমালার কাছে এই নানেঘাটের সৌন্দর্য আরো কয়েক গুণ বেড়ে যায়। তাই বর্ষায় এখানে ভিড় জমান পর্যটকরা। লোহাগড় দুর্গ থেকে যখন নানেঘাট জলপ্রপাতের দিকে তাকান তখন স্পষ্ট দেখতে পাবেন জলপ্রপাত উল্টো দিকে বইছে। অবাক হবেন, মনে প্রশ্ন জাগবে, তাহলে কি ওইখানে মাধ্যাকর্ষণ শক্তি কাজ করে না? নিশ্চয়ই করে। আসলে জলপ্রপাতের এই জায়গায় প্রবল শক্তিশালী বাতাস বইতে থাকে, আর এতটাই জোরে বাতাস বয় যে জলপ্রপাতের জলের ধারাকে নিচে নামতে দেয় না, ওপরের দিকে ঠেলে বিপরীতে ঠেলে উঠিয়ে দেয়। আর সেই উল্টো দিকে বয়ে যাওয়া জল আবার পর্যটকদের কাছে ছলকে পড়ে। চোখের সামনে এমন দৃশ্য সকলকে অবাক করে। সত্যিটা জানার পরও লোকে অবাক হয়। নানেঘাট ভ্রমণের সেরা সময় বর্ষাকাল, তবে বর্ষার শেষের দিকে যাওয়াটাই সবচেয়ে ভালো, কারণ এই সময় বৃষ্টির জলে জলপ্রপাতগুলি জলে ভরাট হয়ে ওঠে। সেই সময় জলে লাফিয়ে পড়া বা জলের উল্টো দিকে বয়ে যাওয়া দৃশ্যের কোনো তুলনা হয় না। এই পাহাড়ে ট্রেকিং এর জন্য আবহাওয়া প্রায় সবসময় মনোরম এবং উপযুক্ত থাকে। জলপ্রপাত পর্যন্ত ট্রেক করার সময় সাথে একটি ছাতা এবং রেইনকোট সাথে রাখুন, না হলে এর জলে সম্পূর্ণ ভিজে যাবেন। শুধু তাই নয়, গরম জামা কাপড়ও সাথে রাখুন। নানেঘাটের রাতের দিকে বেশ ঠান্ডা লাগবে। যে পথ দিয়ে আজকাল ট্রেকাররা যাতায়াত করেন সেই পথ দিয়েই নাকি অতীতে ছত্রপতি শিবাজির শাসনকালে ব্যবসা বাণিজ্য চলত। এখানকার ভাঙা পাথর, প্রাচীন গুহা সেসব অতীতেরই সাক্ষী। সত্যি বলতে কি, এই নানেঘাট পাহাড়টি একবার দেখলেই সেখানে উঠতে ইচ্ছে করবে। পাহাড় যেন সকলকে হাতছানি দেয়। তাই নানেঘাট জলপ্রপাতে ট্রেক করতে গেলে চেষ্টা করুন অবশ্যই একটা গোটা দিন রাখার। প্রথম কলকাতা ব্যুরো।